হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? এখন বাজে রাত 10টা 20 আর আজকে হচ্ছে 13 তারিখ। আর এখন আমরা করতে যাচ্ছি ডুয়েট স্নিজিং চ্যালেঞ্জ। ইস কি বিচ্ছিরি লাগতেছে শুদ্ধ ভাষায় কথা কইতে। এখন হাঁচি দেওয়ার চ্যালেঞ্জ করুম, হাঁচি দেওয়ার আর ডুয়েট। ভাবছিলাম আর জীবনে করুম না, প্রথমবার হাঁচি দিয়ে যে অবস্থা হয়েছিল ব্রেনের ঘিলুমিলু নইরা গেছিলো, কিন্তু ভাবলাম আসলো যখন জয়িতাদির সঙ্গে একটা চ্যালেঞ্জ করেছি আমরা, সেটা হচ্ছে বেলুন ফাটানোর চ্যালেঞ্জ, ফুলানো আর ফাটানোর চ্যালেঞ্জ। আর এখন করব হাঁচি দেওয়ার চ্যালেঞ্জ। তো দেখি। আর এটা হচ্ছে কান খোঁচানোর বার। ওই দেশলাইয়ের কাঠি, লঙ্কা ওইসব দিয়ে করব না। দাঁড়াও, ওইসব দিয়ে করতে পারবো না, তো ওই সেফ জিনিস দিয়েই করব। তো চলো শুরু করি। কয়টা দিতে পারবো জানি না, তবে হ্যাঁ শরীরের কষ্ট দিয়ে করব না, ঠিক আছে? তোমরা গুনবা, আমরা হাত দেবো, তোমরা গুনবা। চলো, হ্যাঁ যাও। 1 2 3 স্টার্ট। আমার গায়ে দিবা না কিন্তু। এ দিবে এক্ষুনি, এমনি সর্দি লাগছে, দেখো না, ফুল কনসেন্ট্রেট হাঁচি দেওয়ার লেগা। হাঁচি দিতে দেবোই না আমি তোমার। আমার কে জানি ঘোড়া কইছিল না, না আমিও দেওয়ার চেষ্টা করি। এ সামনে থাকলে একজন হয় না। সামনে থাকলে হয় না, আমি জানি। আমার চোখ দিয়ে জল এসে গেছে, হতে দিচ্ছে না আমাকে। আচ্ছা, কোনো কথা হবে না এবার। এমন চ্যালেঞ্জ হবে। আচ্ছা সিরিয়াস। তুমি একটা দাও, তারপরে আমি দেবো। জয়িতা শূন্য, সুতপা শূন্য। জয়িতা 1, সুতপা 0। তোমার সর্দি হয়েছে, এর জন্য তুমি দিতে পারছো। আমার চোখ দিয়ে জল বেরোয়। সর্দি হয়নি, আমারও চোখ দিয়ে জল বেরোচ্ছে। হাঁচি দিলে এমনি তো সর্দি লাগে, বলো। আমার হচ্ছে না কেন? এই নাকে তো আরো হবে না। যা আছে মাল মশলা সব। আমি একটাও দিতে পারলাম না এখনো। 3টা দিছে। আমি এখনো একটাও দিতে পারলাম না। আমি হারিয়ে যাবো। দাও তাড়াতাড়ি, নাহলে তুমি হেরে যাবে। না না না, একসঙ্গে করো। যে দিতে একবার দেয়া শুরু হলে কিন্তু বারবার হতে থাকে। আমার জ্বালা করতেছে না, এটা দেবো না। আমি হার মেনে গেছি, আমার দ্বারা হবে না। আচ্ছা, এই হাঁচিতে যে জিতবে, সে যে হেরে যাবে তার একটা শাস্তি দেবে, আর আমি শাস্তি নেওয়ার জন্য বসে রয়েছি। না না, তুমি আমার হচ্ছে না, আমার নাকে জ্বালা করছে। অন্যদিকে দাও, বেশি করে ঢোকাও। আস্তে আস্তে শুয়ে পড়ে। চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। আমার মুখটা আমার হচ্ছে না, তো আমি কি করবো? ঢুকাইলেই জ্বালা লাগবে। তুমি কয়টা? 3টে না? 4টা। আমি সৈন্য।
আমি সর্দি দেখাবো এবার। নাও আমি এই 6টা আমার শুধু জলই বেরোয় গেল, আমার আর হইল না। এটা কি চ্যালেঞ্জ হয়েছে? 7টা না দিতেই হয়ে যাচ্ছে। 7টা ও হবে, দেই আরেকবার, একটা তো অন্তত দে। আমার হচ্ছে না তো, ডুবাইলে জ্বালা লাগতেছে। অন্য নাকে দিয়ে দে। এই নাকে তো হবেই না, যা শ্বশুরি আছে ডান নাকেই আছে। হচ্ছে না রে। ও ভাল লাগতেছে না, এটা ভিজে গেছে, ফেলে দি, হবে না আর। কাটালো 8টা, আমি হেরে গেছি। আর দেবো না। এবার বলো আমার কি শাস্তি চাই? এবার ওকে কি শাস্তি দেবো? ভাবো না কি শাস্তি দেবা? শাস্তিটা ভাবি না, বল কি দেবো। আমি শাস্তি দিব, আমি শাস্তি দেবো ওকে। বলো কি শাস্তি, ভাবে না। সেনসিটিভ জায়গাটা ধরবো। এটা কি কইলো? না मेरी इज्जत के साथ मत खेलो। को না, হাত দিয়ে এখানে ক্যাডবেরি রেখে খেতে হবে, হাত না দিয়ে জিভ দিয়ে, ঠিক আছে? তো ক্যাডবেরিটা আমি এখন পুরো খেতে পারবো না তো। যতটুকু পারবে, পুরোটা আমি বলিনি, আমি দেবো তোমাকে ভেঙে যতটা খাবার। ঠিক সেটা কি মানে একটা হাত দেবে না। রাখবো, হাত ইয়ে দিয়ে খাবো, আর তোমার চিপ আমি দিয়ে আমি খাবো? এখানে রাখবো, আর তোমার- বিছনার মধ্যে? বিছানা বা কিসে কিসে রাখবো বলো, একটা কিছু তো রেখে দেবো। তো ওই যে আমলকির ঢাকনাটা। হ্যাঁ, তুমি হাত হাত পুরো পিছন দিক দিয়ে এরকম করে ধরে খেতে হবে, ঠিক আছে? তাহলে তো তোমার ক্যামেরাটা ধরতে হবে। হ্যাঁ, আমি ধরবো। যে ওর শাস্তি হচ্ছে, এই যে ওর শাস্তি দেখুন কি, ওর শাস্তি দিচ্ছি, এখানে রেখেছি ক্যাডবেরি। হ্যাঁ, পুরোটা দিতে পারছি না কারণ আমাদের আজকে ডিনার কমপ্লিট, তার জন্য অর্ধেকটাই দিয়েছি, কাছ থেকে দেখিয়ে দিই। এবার এই যে আমাদের হেরে যা পাবলিক বসে আছে, পুরো গোহারা হেরেছে, একটাও দিতে পারিনি। পার্টি মুসলমান, হেরো পার্টি। ক্যাডবেরি খাবি তো এই আন। ও হাত না দিয়ে জিভ দিয়ে, হাতটা পেছনে, মুখ দিয়ে এই ক্যাডবেরিটাকে খেতে হবে। ইচির মতন। হ্যাঁ, ইচি বিচির মতো খাবে। চলো নাও স্টার্ট। এটা একদম ইজি শাস্তি। না, তুমি কিন্তু ওরকম এ করে খাবে না, তো হাত ফাত কিচ্ছু লাগবে না। কিন্তু তুমি মুখে নিয়ে তো তুমি ইজি শাস্তি, তুমি এটা এতটা রাখলে কেন বালিশটা? আমি তো বালিশের ওপর দিতে চাইনি, আমি তো পুরো এখানে ও দিতে। নিচে রাখবো তাই? অবশ্যই। আচ্ছা, হ্যাঁ নিচেই রাখছি। এটাও আমার ইজি। দেখি তোলো। আচ্ছা ঠিক আছে, বাচ্চা মেয়ে তো একটু ইজি দিলাম, এর পরের বারে আরো বেশি বড় সড়ো দেখে একটা শাস্তি পাবে, ঠিক আছে? উঠবোস কর। উঠবোসের কি নমুনা! বাপরে বাপ, উফ। তো এই হচ্ছে আমাদের চ্যালেঞ্জ খতম। আমি একটাও দিতে পারি নাই হাঁচি, অনেকগুলো হাঁচি দিছে জয়িতা দি, আমরা গুনিনি, তোমরা গুনে নিয়ে বলবা। না গুনেছি কিন্তু বলবো না। হ্যাঁ আমরা গুনেছি, তোমরা বলবে, তোমরা কমেন্ট করবে অবশ্যই। একদম। আর আমি একটাও দিতে পারিনি, আমি দারুণভাবে হেরেছি, আমি একদম নিউট্রাল ভাবে। গোহারা হেরেছে, মানে এই হারে ভেজাল নেই, নির্ভেজাল ভাবে হেরেছি। একটাও হয়নি। কিন্তু শাস্তিটা খুব মিঠা ছিল। কেন মিঠা শাস্তি? প্রথম শাস্তি দিচ্ছি বাচ্চা মেয়ে, ওর জন্য একটু মিঠা মিঠা দিলাম। তারপর কি লঙ্কা খাওয়াবা?
এর পরের কোনো বিয়েতে তখন ওকে লঙ্কাই খাওয়াবো। লঙ্কা খাওয়ানো পুরনো হয়ে গেছে। ঠিক আছে, তিতা উচ্ছে খাওয়াবো। বাবা না, আমি বমি করে দেবো। বমি করলে বমিটাই খাইয়ে দেবো। ইস, তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই ছিল। এনজয় করে থাকলে অবশ্যই জানাবে, ঠিক আছে? গুড দেখো, নাইট। চোখের এখানটা মানে এমন জল এসছে, কালি দেখেছো, চোখের কাজল এখানে চলে এসছে। আমার কিছু হয় না, কিন্তু হ্যাঁ চোখ থেকে জল বেরোয়েছে, আমি হাঁচি হয়ই না। টাটা। টাটা, গুড নাইট। হুম।